এই সিংহটি কোনো কারণে ইন্দ্রদেবের কাছ থেকে বর্জ্য শক্তি পেয়ে যায়, কিন্তু তার এই শক্তিটি কখনো সামনের দিক থেকে আবার কখনো পেছনের দিক থেকে বেরিয়ে যাচ্ছিল। ঠিক তখন সে ওই মুহূর্তে তার সামনে একটি হরিণকে দেখতে পায় আর তার উপর অ্যাটাক করতে থাকে, কিন্তু তার এই বর্জ্য শক্তি তো কোনো কাজেই লাগছে না। হরিণটিকে ধরবে বলে একটি আলাদা রকমের প্ল্যান করতে থাকে আর একটি গাছের গুড়ির সামনে এসে তার মাথাটিকে ঢুকিয়ে দেয়। ঠিক তখনই সে লক্ষ্য করে দুটি কাক অলিম্পিকের জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সে বর্জ্য শক্তি পেল কোথা থেকে? আসলে এই হরিণটিকেই সে আজ সকালবেলায় দৌড়াচ্ছিল আর তাকে শিকার করতেই যাচ্ছিল। ঠিক সেই সময় ইন্দ্রদেব এরপর সে হরিণটিকে ধরার জন্য আরো নানান ধরনের প্ল্যান করতে থাকে, আর এরপর তো সে সিধা হরিণটির দিকে নিশানা লাগাচ্ছিলই, কিন্তু ঠিক তখনই